আলাপন কৃষিতে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে নতুন পর্বটি দেখার জন্য। আজকে আমরা দেখব যে দেশি মুরগি কিভাবে প্রাকৃতিকভাবে পালন করা হচ্ছে। আজকে আমরা দেখব যে এখানে যিনি দেশি মুরগির খামারটি গড়ে তুলেছেন তিনি মূলত এই দেশি মুরগিকে কিভাবে পালন করছেন এবং এখানে খাবার দাবার রোগবালাই হলে তিনি কি করেন, বিশেষ করে হচ্ছে দেশি মুরগি পালন করতে গেলে কি ধরনের সমস্যা হয় এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা তার সাথে কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি যে সুন্দর এবং পরিপাটি এবং পরিচ্ছন্ন একটি পরিষ্কার পরিচ্ছন্ন একটি খামার। আর এই খামারটি যিনি গড়ে তুলেছেন তিনি তার সাথে কথা বলে আমরা জানার চেষ্টা করব যে আসলে দেশি মুরগি পালন করতে গেলে আমাদের সুবিধা কী অসুবিধা কী এবং এখান থেকে কতটুকু লাভবান হওয়ার সুযোগ রয়েছে এবং এর সম্ভাবনা কেমন এবং বর্তমান সময়ে দেশি মুরগির চাহিদা কেমন ইত্যাদি বিষয়গুলো আমরা জানব। দাদা নমস্কার। নমস্কার। কেমন আছেন? একটু ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। আজকে আমরা আপনার এই খামারটি দেখার জন্য আসছি। আমরা যতটুকু শুনেছি যে আপনি এখানে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে দেশি মুরগি পালন করছেন। এখানে কতগুলো মুরগি আছে? এখানে 100 পিস মুরগি আছে। 100 পিস মুরগি আছে। আচ্ছা, আমরা আজকের আপনার এই খামারটি আমরা একটু ঘুরে দেখার চেষ্টা করব। আর এখানে বেসিক্যালি যারা দেশি মুরগি পালন করছেন তাদের কাছে ভিডিওটা একটা নতুন একটা আইডিয়া হিসাবে গ্রহণযোগ্যতা পাবে বা একটা আইডিয়া তৈরি করবে। তো আমরা একটু তাহলে ঘুরে দেখি। অবশ্যই। আচ্ছা, এই মুরগিগুলোকে আপনি কোথায় রাখেন? এই মুরগিগুলো আমার এই যে ঘর আছে। আচ্ছা, একটু দেখি ঘরটা দেখি। আসেন। এটা কত ফিট বাই কত ফিট রয়েছে? এটা হলো লম্বায় আছে হলো 15 ফিট। আচ্ছা। আর হলো চওড়া হলো 7.5 ফিট। চওড়া 7.5 ফিট। উপরে কি টিন আছে নাকি? উপরে আমার টিন ছাউনি দেওয়া আছে। টিন এক চালা না? এক চালা। আচ্ছা, টিনটা কি অ্যালুমিনিয়ামের নাকি সাধারণ টিন? না, সাধারণ টিন এটা। আচ্ছা, আমরা তো জানি যে হচ্ছে অ্যালুমিনিয়ামের যে শিটগুলো সেগুলো তো তাপরোধক। এক্ষেত্রে আপনি যে টিনটা ব্যবহার করছেন এই টিনটা কি কোনো সমস্যা হয় না এক্ষেত্রে? না, সমস্যা হওয়ার কথা নয়। এই কারণে যেহেতু আমার দিনের বেলা মুরগিগুলো সম্পূর্ণ বাইরে থাকে। আচ্ছা। শুধু রাতের বেলা শুধু ঘরের ভিতরে থাকে আর কি। এই কারণে আসলে সমস্যা হওয়ার কথা না। ও মানে তার মানে হচ্ছে দিনে আপনি বাইরে রাখেন? হ্যাঁ, দিনে আমার সারাদিনই বাইরে। ও আচ্ছা, ঠিক বলছেন। তাহলে তো এখানে তাপের বিষয়টা তো আসে না। আচ্ছা, আর এখানে মাচাটা কি পদ্ধতি করছেন? একটু ভিতরে ঢুকি। মাচা এটা, হ্যাঁ আসেন, একটু ভিতরে ঢুকি। আসেন। মাচাটা কি করছেন? মাচাটা এটা আমি সাইডে গাছের পাতা দিয়ে করছি এবং ওই সাইডে মিক্সড আছে বাঁশ এবং কাঠ দিয়ে। এখানে মাচাটা এই যে আমরা দেখতে পাচ্ছি ফাঁক এটা কত ইঞ্চি ফাঁক আছে? এটা মানে এক ইঞ্চি ফাঁক দিয়ে করা হয়েছে। 1 ইঞ্চি যাতে মানে এই মুরগির যে বিষটা আছে এটা যাতে নিচে পড়ে যায়। আচ্ছা, তাহলে এটা তো মানে বিশেষ করে এই যে পায়খানা পরিষ্কার করতে সুবিধা হয়। হ্যাঁ। আচ্ছা, আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি? এগুলো হলো আসলে হাজল। এগুলাতে মুরগি উমে বসানো যায়। আচ্া আর এটাতে উমে বসালে মুরগির ডিম মানে নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে। যেহেতু আমাদের এখানে যখন আমরা এটাকে উমে বসাবো মুরগিটাকে, তখন যে দুইটা পাত্র আছে সামনে দেখতেছেন, এটা হলো একটা হলো খাবার পাত্র আর একটা হলো পানির পাত্র। আচ্ছা, তো ন্যাচারালি ভাবে যদি আমরা মানে উমে বসাই এটাতে, তাহলে সেক্ষেত্রে ডিম নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে, কারণ তাপটা ধরে রাখে। আচ্ছা, এটা হলো একটা বিষয়। আর মুরগির স্বাস্থ্যটাও ভালো থাকে এই কারণে যে যেহেতু তার পরিমাণ মতো খাবারটা এখানে আমরা দিচ্ছি, সেই হিসাবে সে মানে যতটুকু তার খাবার প্রয়োজন সে এখান থেকে খেতে পারতেছে, মানে বাইরে মুরগিটা যাবে না আর কি। আর না যাওয়ার কারণে তাপটা সঠিক থাকবে এবং বাচ্চাটা মানে ফুটানোর হারটা বেশি থাকবে আর কি। আচ্ছা, আপনার এই যে 100টা মুরগির কথা বললেন, হ্যাঁ, তো এখানে ডিকি কতগুলো আছে আর মোরগ কতগুলো আছে? মোরগ আছে হলো আমার 15টার মতো আর সম্পূর্ণ বাকিটা ডিকি আর কি। আচ্ছা, ঘরটি আমরা এখন দেখতে পাচ্ছি, এটা তো আপনি বেসিক্যালি রাত্রে রাখেন। তো এই ঘরটা তৈরি করতে যদি কেউ চায় সেক্ষেত্রে কি কি জিনিস লাগবে এবং কত টাকা খরচ হতে পারে যদি একটু বিস্তারিত বলেন। আচ্ছা, এটা হলো এই ঘরটা আসলে আছে হলো আমার লম্বায় হলে 15 ফিট এবং চওড়ায় আছে হলে 7.5 ফিট। তো এই ঘরটা তৈরি করতে গেলে আনুমানিক আপনাদের 15 থেকে 17,000 টাকার মতো খরচ হবে। কারণ যেহেতু এখানে আপনারা দেখতেছেন আমাদের প্লাস্টিক নেট লাগানো আছে। এই নেটের দাম আসলে ওই আমাদের তুলনামূলকভাবে লোহার থেকে মানে এটা টেকসই বেশি এবং এটার একটু দামটাও বেশি। আর আপনার যেহেতু আমরা বাতা দিয়ে করছি, এটা গাছের বাতা কিনতে গেলেও এখানে খরচের বিষয় আছে। তো এই বাতাতেও আসলে বাতার দামটাও বেশি, সে কারণে
মানে আনুমানিক আপনাদের এখানে টোটালি প্রায় 15 থেকে 17,000 টাকার মতো খরচ হবে আর কি। আচ্ছা, উপকরণ হিসেবে আপনার কি কি লাগতে পারে এখানে? আপনি যেটা যেমন বলেন যে প্লাস্টিকের নেট, টিন, আর কি কি লাগতে পারে? আচ্ছা, উপকরণ হিসাবে আপনাদের যদি এরকম ঘর মানে আপনারা যদি নেট দিয়ে করেন সেক্ষেত্রে আপনার এই প্লাস্টিকের নেট লাগবে, আপনার হলো গাছের বাতা, টিন লাগবে, আবার লোহা লাগবে। আমি আবার সিমেন্টের খুঁটি দিছি মাঝখানে, এটা দিলে মানে টেকসইটা আরও ভালো হবে, যদিও বাঁশ মানে নষ্ট হয়ে যায়। আচ্ছা, সেক্ষেত্রে এটা ধরে রাখবে আর কি টিনের ছাউনিটাকে, এটা আসলে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। আচ্ছা, এখন খাবার দাবার একটু বিষয় বলি যে আপনি যে দেশি মুরগি পালন করছেন একবারে উন্মুক্তভাবে, কিন্তু চারদিকে নেটিং করছেন। আমরা একটু নিচে যাই, দেখি। অবশ্যই। দাদা, আমরা আর একটা বিষয় জানবো যে যেহেতু আপনি দেশি মুরগি পালন করছেন, এটা যেহেতু দেশি মুরগির একটা বৈশিষ্ট্য হলো সে প্রাকৃতিকভাবে খাবারগুলো সংগ্রহ করে থাকে, আপনার এখানে কি কি ধরনের খাবার আপনি সরবরাহ করছেন? আমি আপাতত মানে ন্যাচারালি যে খাবারগুলো, ভুসি, তারপরে ভাত, তারপরে হলো ভুট্টা ভাঙ্গা, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমি মানে ঘাস দিয়েছি। আর এই ঘাসগুলো আমরা মানে বাইরে থেকে সংগ্রহ করে নিয়ে আসে খাওয়াই। আর আপনারা এই পাশে দেখতেছেন যেখানে আমার সবজি কিছু লাগানো আছে। আচ্ছা, এটা কিন্তু আমাদের বাসার খাওয়ার জন্য না, এটা আমরা আপাতত আমরা এটাকে ঘিরে রাখছি এই কারণে যে এখানে যদি মুরগি ঢুকে তাহলে এই মানে সবজিগুলো হবে না। আর এটা যখন বড় হয়ে যাবে তখন আমরা এই যে এখানে গেট আছে আমাদের, এই গেটটা খুলে দিলে মানে পার্টিশন দিয়ে তারা নিজেরাই যতটুকু প্রয়োজন তারা মানে খাওয়া ওখানে খাবে আর কি। আচ্ছা, মানে সুন্দর একটা এবং চমৎকার একটা আইডিয়া যে প্রাকৃতিকভাবে মুরগিকে খাবার দেওয়ার জন্য যে সিস্টেমটা থাকা দরকার আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। এটার পাশাপাশি আর কি খাবার দেন? এটার পাশাপাশি আমরা তো আসলে ওই যে বললাম খুদ, চাল, ভুট্টা ভাঙ্গা এসব দিয়ে থাকি আর কি। আচ্ছা, এখানে মুরগিগুলোর বয়স কতদিন? মুরগি এখানে বয়স আছে 3 মাসেরও আছে, 4 মাসেরও আছে। আমি তো একবারে আসলে মানে ছোট থেকে এটা করি নাই। আচ্ছা, এটা আমাদের মানে বড় মুরগি থেকেই শুরু, তারপরেও কিছু আবার বাজার থেকে কিনে নিয়ে আসছি মানে মাঝারি সাইজের মুরগিগুলো। আচ্ছা, এগুলো দিয়ে শুরু করছি আর কি। আচ্ছা, আমি আরেকটা বিষয় জানবো যে আপনি কিন্তু চারদিকে আমরা দেখতে পাচ্ছি, দেখেন চারদিকে কিন্তু আপনি নেটিং করছেন। বলতে পারেন যে হলো আপনি রাত্রে রাখার ঘরটা বাদ দিয়ে বাদ বাকি যে সময়টা অর্থাৎ দিনের সময় মুরগিগুলো কিন্তু তার আপন বৈশিষ্ট্যে যেভাবে বেড়ে ওঠে, তার নিজের যে পরিবেশটা দরকার হয় সেটা কিন্তু আপনি দিয়েছেন। হ্যাঁ, তো আপনার এই চারদিকে যে নেটিং করছেন এই বিষয়ে একটু জানতে চাইবো যে এই আইডিয়াটা কিভাবে আসলো? আসলে আমি বাইরে অনেক জায়গাতেই খামারে গেছি, গিয়ে আমি দেখছি যে ওরা অনেকেই দেখা গেছে যে ওই বাঁশের বেড়া দিছে। আচ্ছা, তো আমি বাঁশের বেড়া থেকে মানে যেটা দেখতে পেলাম ওটাতে আসলে খরচটা অনেক বেশি হয়ে যাচ্ছে আমাদের, ব্যয়বহুল। সে তুলনায় আমি এই নেট দিয়ে মানে এটা খুব কম খরচে আমার মানে বেড়াটা দেওয়া হয়েছে। কারণ বাঁশ প্রায় 100 পিসের মতো বাঁশ লাগবে যদি আমি এই বাউন্ডারিটাকে যদি ঘেরাও করি। আচ্ছা, সেক্ষেত্রে আমার মনে কর এক থান মনে কর নেট দিয়ে আমার এটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে আর কি। আচ্ছা, খরচের বিষয়টা যদি বলতেন। খরচের বিষয় এটা হলো আপনার যে নেটটা নিছি আমি, এটা হলো 4 হাত আর কি বহর। আচ্ছা, আর এটা লম্বায় হলো 100 হাত থাকে। এটা হলো দাম পড়ছে হলো 1300 টাকা। 1300 টাকা। আচ্ছা, আরেকটা বিষয় 1300 টাকা। আরেকটা বিষয় সেটি হচ্ছে যে দেশি মুরগি পালন করতে গেলে আমাদের গ্রামগঞ্জে বা শহরেও দেখা যায় যে দেশি মুরগির রোগবালায় যেমন পক্স বা বসন্ত বা রানীক্ষেত বা গাম্বুর এরকম টাইপের রোগবালাই যদি হয় তাহলে কিন্তু মুরগিগুলোকে বাঁচানো অনেক কঠিন হয়ে দাঁড়ায়। তো আপনার এখানে এই ধরনের রোগ হয় কি না, যদি রোগটা যদি দেখা দেয় তাহলে আপনি কিভাবে এটা মেনটেন করেন? আসলে রোগের তো আমি আসলে এটা সম্পর্কে আমার ট্রেনিং আছে, যেহেতু আমি এগুলাকে আমাদের দেশি মুরগির যে ভ্যাকসিনগুলো লাগে মূলত প্রথম অবস্থায় আমাদের যেটা রানীক্ষেত যেটা বলা হয় বড় মুরগিদের জন্য RDB, এটা আমি ভ্যাকসিন আমি নিজেই দিতে পারি এবং আমার প্রাণী সম্পদের অফিসের সাথে আমার যোগাযোগ আছে। আমি ওখানে ফোনে যোগাযোগ করে ভ্যাকসিন যদি থাকে আমি ওখান থেকে সংগ্রহ করে আমি নিজেই এই ভ্যাকসিনগুলো দিই। আচ্ছা, আপনার এখানে রোগবালাই কেমন দেখা দেয়? আপাতত আমার এখানে এই মানে শুরু করার পর থেকে এখনো পর্যন্ত ওইরকম কোনো রোগবালাই আমার মানে খামারে নাই। আর আমি যেভাবে মানে করতেছি আশা করি হয়তো রোগবালাই হবে না, মানে এরকম আশা আছে আর কি। আচ্ছা, কি কি টিকা আপনি এখানে দিচ্ছেন? আমি এখানে BCRDB মানে যেহেতু ছোট ইয়ার ছিল ওই সময় BCRDB আর এখন RDB, শুধু এই টিকাটাই ব্যবহার করা হয়। গাম্বুরা এগুলা আসলে আমি দেই নাই। আচ্ছা, এই আর কি।
আচ্ছা, এখন পর্যন্ত কোনো মুরগি প্রোডাকশনে আসছে কিনা? এখন পর্যন্ত বলতে আমার 2-3টা মুরগি ডিম দিছে, ডিম দেওয়ার পরে বাচ্চাও তুলছে আর কি, কিন্তু তুলনামূলকভাবে এবার একটু মানে মরগ একটু প্রথম অবস্থায় কম থাকার কারণে আমার বাচ্চার সংখ্যাটা কম বের হয়েছে আর কি। আচ্ছা, তারপর পার্সেন্টেজ কেমন? পার্সেন্টেজ বলতে আমার দেখা গেছে যে আমি 10টা করে ডিম বসাইছি, সেখানে দেখা যাচ্ছে যে 7টা এরকম ফুটছে, 3টা নষ্ট হয়েছে এই আর কি। আচ্ছা, আগামী দিনে আপনার প্ল্যান কি? যেহেতু আপনি তো একটা প্ল্যান মাফিক তো এগোচ্ছেন, তো সেক্ষেত্রে আপনার প্ল্যান কি আগামী দিনে? আমার এটা আসলে মূলত মানে আমি বাচ্চা উৎপাদন করার লক্ষ্যে আমি এই ফার্মটা করেছি। এই জন্য এগুলাকে সব যে মুরগিগুলো আপনারা দেখছেন এগুলো সব প্যারেন্টস মানে করার চিন্তা ভাবনা আর কি, এই ইয়াকে আমি আগাচ্ছি এবং এখান থেকে আমি বাচ্চা উৎপাদন করে বিক্রি করবো, এরকম আমার প্ল্যান আছে আর কি। আচ্ছা, আরেকটা বিষয় জানবো যে দেশি মুরগির বাজার তো সারা বছর প্রায় খুব রমরমা অবস্থায় থাকে, অর্থাৎ দাম কিন্তু ভালো পাওয়া যায়। তো এই সার্বিক দিক থেকে দেশি মুরগিকে যদি পালন করতে চায়, তো সেক্ষেত্রে তাদের প্রাথমিক কী কী ধরনের সমস্যা হতে পারে? মানে আপনি যেহেতু শুরু করছেন, আপনার একটা অভিজ্ঞতা আছে, তো সমস্যাগুলোর বিষয়ে যদি একটু বলতেন। সমস্যা বলতে প্রথম অবস্থায় আসলে মানে আমার সমস্যাই হলো যে মুরগিগুলোকে আসলে মানে আদর্শ একটা ঘর আগে না থাকলে মুরগি পালন করা আসলে সম্ভব না, কারণ আমার রাখার জায়গাটাই যদি ভালো না হয় তাহলে মুরগি কিন্তু আসলে রোগবালায় আক্রান্ত হবে, এটাই স্বাভাবিক। আর আমি যদি আদর্শ ঘর একটা তৈরি করে রাখি সেক্ষেত্রে দেখা যাবে যে মুরগির শরীর স্বাস্থ্য ভালো থাকবে, রোগবালাই কম হবে এবং সব দিক দিয়েই আমার সুবিধা হবে। আরেকটা বিষয় যে মোটামুটি যদি যে আপনি 100টা মুরগি দিয়ে শুরু করছেন, তাই না? তো 100টা মুরগি দিয়ে শুরু করতে গেলে এই যে বাসস্থান অর্থাৎ মুরগি রাত্রে রাখার ঘর, চারদিকে নেটিং, তারপর আপনাদের সাইডে কিন্তু আপনি আলাদাভাবে শাকসবজি লাগিয়েছেন এই মুরগিকে খাওয়ানোর জন্য, অর্থাৎ এই টোটাল একটা যদি বিনিয়োগ যদি বলি বা খরচের কথা যদি বলি, তাহলে কীরকম খরচ হতে পারে যদি আপনার মতো যদি আমি প্রজেক্ট তৈরি করতে চাই সেক্ষেত্রে? আমি যদি এখন মুরগি সহ যদি আমার পুরা বাউন্ডারিতে যা কিছু আছে সম্পূর্ণ যদি আমি ধরি, সেক্ষেত্রে আমার এখানে ঘরে আমার প্রায় 17,000 টাকার মতো। আচ্ছা, তারপরে মনে করেন বেড়া এবং শাকসবজি এগুলো সম্পূর্ণ, এবং মুরগির যদি আমি কিনে যদি 100 পিস নিয়ে আসি সেক্ষেত্রে দেখা গেল যে এদিকে 1010 এরকম তো খরচ হবেই, তাহলে 10,000। আর এই সবজি টবজি এগুলাতে মনে করেন আপনার 1,000 টাকার মতো খরচ 20 পিস কিনতে গেলে, তাহলে মোটামুটি আপনার হলো 17, আর হলে এদিকে হলে 12,000 এরকম টোটালি। আমরা তো জানলাম যে আপনি একটা বিনিয়োগ করছেন, এটা কতদিনের মধ্যে রিটার্ন আসতে পারে? এটা আসলে প্রায় 2.5 বছরের মতো লাগতে পারে। 2.5 বছরের মতো? ডিমের জন্য? ডিমের জন্য। আর আমি যদি মাংসের জন্য যদি বলি তাহলে? মাংসের জন্য হইলে তো আপনার মনে করেন ধরেন যে বাচ্চা থেকে যদি আমাদের মানে বাচ্চাকে সঠিকভাবে যদি আমরা সুষম খাদ্য যদি দিই সেক্ষেত্রে দেখা যায় যে 4 থেকে 5 মাসের মধ্যে এই মুরগিগুলোকে বিক্রি করা যাবে মাংসের জন্য। আর দেশি মুরগি পালন করতে গেলে আমাদের একটা বড় একটা সমস্যার সম্মুখীন হতে হয়, সেটি হচ্ছে যে দেশি মুরগিগুলো যখন একটি আবদ্ধ অবস্থায় অর্থাৎ চারদিকে নেটিং করার পরেও যখন মুরগিগুলোকে রাখা হয়, একটা সমস্যা দেখা দেয়, সেটি হচ্ছে যে আপনার ঠকর দেওয়া, হ্যাঁ, ক্যানাবলিজম যাকে বলা হয়, মানে একে অপরকে ঠকর দেওয়া। এই বিষয়টা আপনার কাছে জানতে চাইবো যে আপনার এখানে এই ধরনের সমস্যা হয়েছে কি না, আর যদি হয়ে থাকে তাহলে আপনি কি করেন? আসলে এটা হলে আমরা আসলে ওটা নিয়ে আমি আরও আমাদের বড় ভাই যারা আছে তাদের সাথেও আমি আলোচনা করছি বা পরামর্শ নিচ্ছি, যে তারা অনেকেই বলছে যে যদি মানে খড়টাকে মানে কাটানো যায় আর কি, সেক্ষেত্রে হয়তো এটা মানে সম্ভব, কিন্তু আমি ওটা আসলে করি নাই। আর এখানে আমার 100 মুরগি আছে, যখন একটু ঠুকরি হয় আমি একটু মানে ধাপা দিলে এটা আর আসলে করে না ওইভাবে। অনেকে তো লবণ পানি তারপর হচ্ছে ভিটামিন সি বা বি এই ধরনের কোনো কিছু দিতে হয় কিনা? আমি আসলে ওইভাবে দেই নাই, কিন্তু প্রথম অবস্থায় আমি লবণ পানি দিতাম আর কি।